আজ এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বদ্রি কলোনির চালের পেপার ছিঁড়ে কলোনিতে জল ঢুকে গেছে। তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা একটু কমতেই বদ্রি কলোনিতে গিয়ে দেখি কলোনির চালের প্লাস্টিক ছিঁড়ে ঘরের ভেতরে জল পড়ে নিচে জল জমে গেছে। আর বৃষ্টির কারণে পাখিগুলোকে খাবার দিতে লেট হয়ে গিয়েছিল বলে ওরা আমাকে কলোনিতে ঢুকতে দেখেই খাঁচার মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছিল। তাই তাড়াতাড়ি ওপরের কলোনির বদ্রি পাখি আর নিচের বদ্রি দুটোকে দানা দিয়ে পাশের খাঁচা সাদা জাবা আর ওপরের কলোনির কালো জাবা গুলোকে ধান খেতে দিয়ে দিই। আর যেহেতু আজ প্রচুর বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটাও অনেক ঠান্ডা হয়ে গেছে। তারপর বাড়ির পাশের একটা তুলসী গাছ থেকে কিছু তুলসী পাতা ছিঁড়ে নিয়ে ওদের কলোনিতে গিয়ে ওদের খাঁচার সামনে ধরতেই দেখি ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আমার সব পাখিগুলোই তুলসী পাতা খেতে খুব ভালোবাসে। আর তোমাদের কার কার পাখি তুলসী পাতা খেতে ভালোবাসে সেটা কমেন্টে জানিও। আর হঠাৎ বৃষ্টির কারণে পাখিগুলোর যাতে ঠান্ডা না লাগে তার জন্য তুলসী পাতা আর আদা জল দিয়ে ভালো করে ফুটিয়ে কলোনির সব পাখিগুলোকে খেতে দিয়ে দিই।